দুলাভাই। কিরে সাগরের মতো ব্যবহার করতেছস কি লেগা? তোমার পোলার বিয়ার ব্যবস্থা করো। কেন আমার পোলার আবার কি হইছে? তোমার পোলায় রেড করে আজে বাজে ভিডিও দেখে, দেখা খারাপ আচরণ করে। এইটা তুই কি কইলি? খালি হ্যাঁ শেষ না, তোমার পোলায় রূপার ছবি পকেটে রাখে, এই ছবি আমিও দেখছি। আব্বা তুমি আবার বিয়ে করে দাও। বিয়া করাই দেবো মানে? এই তোর কি বিয়ার বয়স হয়েছে? হ্যাঁ, আর তাছাড়া তুই করস কি? তুই করস নাকি? তোরে যে বিয়া দিমু বউরে আইনা কি খাওয়াইবি কি পড়াইবি? হ্যাঁ, বিয়া করাই দেন। আমি রাতে ঠিক মতো ঘুমাইতে পারি না। রাতে ঘুমাইতে গেলে আমি শুধু স্বপ্নের উপরে দেখি, আর এটাও স্বপ্নে দেখি যে রূপার লাগে আমার বিয়ে হয়েছে, খাট ভেঙে গেছে। চুপ, একদম চুপ। কত বড় বেয়াদব! হ্যাঁ, জন্মদাতা পিতার সামনে দাঁড়ায় কোন কথা বলতে হয় আর কোনটা বলতে হয় না সেই বুদ্ধিটাও এখনো হয় নাই, আর বিয়া করবো? হ্যাঁ, বিয়া করবো। আমি তো তোমার কাছে বলছি যে আমি বিয়ে করবো, আমার একটা বউ দরকার। আমি তো তোমার কাছে বলি নাই যে আমাকে কোটি টাকা লাখ টাকা লাগবে। যা কইতাছি তোর ভাই নিলে বাড়িতে যা। বিয়েটা তো লাগে, একটা বউ লাগে না? তোমার বেয়াদব বাবার সামনে দাঁড়ায় কয় বিয়া করুন বিয়া করুন, যেমন হয়েছে শালা একটা মামা পাইছে আর একটা ভাইটা। মেম্বারের বাইরে থেকে লোক আসছে। কেন? তোকে ডাকতে মেম্বারের বাড়িতে যেতে হবে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি হাতের কাজ সেরে আসতেছি, তুমি যাও। তুমি কি আমাকে বাড়ির রাস্তা ছিল না? নয়ন ভাই, আরে ও নয়ন ভাই, তুমি সকাল সকাল আমাকে বাড়ির সামনে দিয়া কার ঘটকালি করবার যাও? আমি কই যাই সেটা শুনে তোর লাভটা কি? আর তোরে না একদিন কইছি আমার পিছন থেকে ডাকবি না? তুমি সব সময় লাভ লস খোঁজো কেন? জীবনটা কি লাভ লসের ধারাপাত নাকি? সকল সময় তুমি লাভ লসের নামটা মুখস্থ করো। শোন, তোর মতো তো আজাইরে আকামের কাজই আমি না, আর তোর লগে এখানে দাঁড়াইয়া ফাও ফাও ফেসাল পাড়ার আমার টাইম নেই। সর। আরে আমার কাজের কাজই রে, আমার জানা আছে। এখন সরবি? সর। তুমি এত ভাব দেখাও কেন? এত ভাব দেখার টাইম আমার নাই। কথায় আছে না, গায়ে মানে না আপনি মোড়ল। আজকের পর থেকে তুই যদি আমার সামনে এসে দাঁড়াইছস, আমি কিন্তু তোর মামার কাছে বিচার কান দিমু, কথাখান মনে রাখিস। উনি আমার মামারে বিচার দিবে, আমি বুঝি মুখে কাঁঠালের আঠা নিয়া চাবাইমু? আমিও আমার মামারে কমু আপনি আমার পিছে গুড়গুড় কান প্রেম প্রীতি করবার লাগা। কখনো আয়নাতে সেরাখান দেখছিস? আগে ভালো করে আয়না সেরাখান দেখা তারপরে এমন নালিশ করার চিন্তা করিস। যত বড় মুখ না তত বড় কথা, আমি এটা জবাব নিমু। আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম। আরে বসো বসো বসো।
তা নয়ন আইতেছে বেশ দেরি করলা। কাকা ওই রূপ আছে না, ওই রূপই তো যত নষ্টের গোড়া, ওর কারণে আমার দেরি হয়েছে। বুঝছি। যাই হোক, তোমার যে জন্য ডাকছি আসল কথায় আসা যাক। কি জন্য কাকা? আমার পোলা রিজন, হ্যাঁ, ওর লাইগা একটা ভালো পাত্রী দেখো, ওরে বিয়া দিতে হইব। কি কারণ কাকা? রিজন তো এখনো পোলাপান মানুষ। বর্তমান যুগে মানে এই কলিকালের যুগে পোলা মাইয়া গো পোলাপান কইও না, তারা বহুত শিয়ানা, বুঝছো? কি কইলেন? আমার বাইক না ছোট? হ্যাঁ, আমার বাইক না বাসর করণের লেগা পাগল হয়ে গেছে, আপনি ওরে ছোট কোন? শোনো নয়ন, আমার পোলা যে কার্যক্রম শুরু করছে তাতে আমি দেখতে পাইতাছি খুব অল্প সময়ের মধ্যে একটা অঘটন ঘটায় ফেলাই। আমি চাইতাছি ও কোনো ঘটনা ঘটানোর আগেই ভালো একটা পাত্রী দেখা ওরে বিয়া দিতে, যেন কোনো কাহিনী না ঘটাইতে পারে। কিন্তু কাকা রিজন কিন্তু গায়ে গোতে কিন্তু একটু বড় হয়েছে, ওর বুদ্ধি শুদ্ধি কিন্তু একটু কম। কাকা বিয়ের পর যদি কোনো কেলেঙ্কারি ঘটায়? ওইটা নিয়ে তোমার এত টেনশন করতে হইব না। আর তাছাড়া যেই পোলা বয়স হওয়ার আগেই বাপের সামনে আইসা খাড়ায়া কয় আব্বা আমি বিয়া করুম, আমারে বিয়া দাও, সেই পোলারে তুমি ছোট কইতাছো? সেই পোলার বুদ্ধি বাড়ে নাই? আসলে সমস্যাটা হচ্ছে কাকা, ওই যে ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, আরেকটা কি যেন ও টিকটক, এইসব প্রযুক্তি আইসা আমাকে ইয়াং বয়সের পোলাপানের মাথা ওই গুণ পোকার মতো কুইরা কুইরা খাইতেছে। তো কাকা আমরা টেনশন করেন না, এই অত্র এলাকার যত অবিবাহিত সুন্দরী মেয়ে আছে সবার নাম কিন্তু আমার কাছে লিপিবদ্ধ আছে। আমগো রিজনের জন্য আমি খুব গুণবতী এবং সুন্দরী একখান কন্যা রেডি করুম। তো আমি তাইলে আসি কাকা। ঠিক আছে, যাও। আর শোনো, হ্যাঁ, সময় কিন্তু বেশি নাই, খুব অল্প সময়ের মধ্যেই তুমি একটা ভালো পাত্রী খুঁজে বাই করবে। আমি যত দ্রুত সম্ভব আমার পোলার বিয়া দিতে চাই। ঠিক আছে কাকা, আপনি এটা নিয়ে টেনশন করেন না, আমি তাহলে উঠি। আসসালামু আলাইকুম। দুলাভাই, তুই তো কলা গাছ, ভাইগনা এত কিছু কইরা বেড়াই, ভাইগনা একটু দেখে রাখতে পারিস না? আমি তো খোঁজ খবর রাখতেই চাই, আমার কথা ওই শুনে। যেমন হইছে মামা ঠিক তেমনি ভাইগনা। ছাগল গোলারে নিয়ে আমি পড়ছি একটা বিপদে। রূপের আগুনে পইরা হইলাম দেওয়ানা, ও আমার সুন্দরী কন্যা, তোমার নেই কো তুলনা। এই সুরা, তোরা না কইছি এমন আজব আজব গান আমার সামনে গাইবি না। আচ্ছা ঠিক আছে রূপা, মাই বেবি ডল, তুমি আমারে কইছো এই গানটা সারা জীবনের জন্য বাদ। এখন তুমি আমারে কও তোমারে ভালোবাসা আমি কোন গানটা শোনাবো মাই বেবি ডল? সুরা ক্যারাত আছে না, সুরা ক্যারাত পাঠ করবি। ও আল্লাহ, এতদিন পর তুমি আমার দিকে মুখ ফিরে তাকাইছো। আমার বেবি ডল, আমার রূপা, আমার টিয়া পাখি আমারে কইছে আমি যেন তারে সূরা কেরাত পাঠ করে শুনাই, সেই তৌফিক আমারে দান করো। এই তুই যদি আমার পিছনে এত ঘোরস, আমি তোর বাবার সোজা কইয়া দিব। আমার বাবারে বইলে তো কোনো লাভ নাই, কারণ আমি তোমারে ভালোবাসি, তোমারে আমি বিয়ে করব, বিয়ে করার পর সুন্দর রোমান্টিক একটা বাসর হইব। কি কইলি তুই? বাবা যত বড় মুখ তত বড় কথা, এত বড় শ্বাস তুই আমারই বিয়া করবি? আর তোর একদিন ভুলে গেছি বাবা। খারাপ খারাপ। খালা কেমন আছো খালা? ভালো আছি রে মা। আর কতদিন এমন কষ্ট করবো কও? আল্লাহ কপালে যতদিন রাখে ততদিনই কষ্ট করন লাগবে। অমন জোয়ান পোলা ঘরে থাকতে তুমি চোখের পানি এক করো, আমার যে তোমার কষ্ট সহ্য হয় না খালা। সবই আমার কপাল, এই সারাঙ্গুলের কপালে যা লেখা আছে তাই আমারও। যা হর হোক, কথায় আছে না, না আছে গরু না বহে হাল, তার দুঃখ সর্বকাল। তো খালা তুমি কাম করো,
আর ভালো থেকো, আমি এখন আসি। হ্যাঁ আচ্ছা যা। মা করে মা, এই আপনি তো ঘটক আমার সব হাত মাথা শেষ করে দিল। দেখে চলবার পারছ না? আমি তো চোরি। আর তুমি তুমি কি তুমি দেখে চলতে পারো না? চোখ কি উট পাখির চোখ নাকি? আচ্ছা, তোর কি বাড়ির মধ্যে কোনো কাম কাজ নেই? ওই সারাদিন মুরগির মতো মানুষের বাড়ির মধ্যে টই টই করে ঘুরে বেড়াস। তোরে না কইছি আমার সামনে না দাঁড়াইতি, আমার সামনে কথা না কইতি? শোনো, তোমার লগে কথা করার জন্য না আমার কোনো হাউস জায়গা নাই। আর তোমার মতো পাগলের মতো ঘটকের সাথে কথা করার ইচ্ছা আমার নাই। তুই আমারে পাগল কইলি? তোমার ছাগল কই নাই, এটা তোমার সাত কপালের ভাগ্য। তোর মতো এরকম পাতি মুরগির সাথে কথা বলার জন্য আমারও তো আজাইরা টাইম নেই। যা। আমি নাকি পাতি মুরগি? আমি না পাতি মুরগি না। আর তোমার মতো পাগল ছাগলের কথা কর টাইমও না আমার নাই। আর আমি তোমার বাড়িতে জীবনে রামু না। যা, আওয়া লাগবো না তোর, যা। কিরে, কই গেছিলি? ফোনের পর ফোন দিতেছি, ফোন ধরস না কেন, কি হইছে? কেন? কি হয়েছে? মেম্বারের পোলার নাকি থাপ্পড় মারছ? হ মারছি। মারছি। এখন বিচার পাতাইছে মেম্বারের বাড়িতে, তোর মামির নিয়ে যাইতে কইছে। মামা, আমি কোনো বিচার সালিশে যাবো না। আর আমি তো অন্যায় করিনি। সেটা আমি জানি, বিচারে কিছুই হইব না, তুই আহিস তো, আমি যাইতাছি। আচ্ছা মামা ঠিক আছে, তুমি যাও, আমি আইতেছি। জাহাঙ্গীর, তোর ভাগ্নি রূপা আসে নাই? না, আসে নাই। শোনো তোমরা, তোমাদের সবাইকে আজকে এই জায়গায় ডাকছি একটা কথা বলার জন্য। কথাটা হইল, ওই যে জাহাঙ্গীরের ভাগ্নি রূপা আমার পোলার গায়ে হাত তুলছে। বলতে চাই, রূপা একটা মাইয়া মানুষ হইয়া তার কেমনে হইল এত বড় সাহস আমার পোলার গায়ে হাত তুলে? দেখেন, আমি আমার ভাগ্নির খুব ভালো করে চিনি। এমনি এমনি কারো গায়ে হাত তোলার মানুষও না। আপনার পোলায় নিশ্চয়ই আর কিছু কইছে। আমি রূপারে পছন্দ করি, ভালোবাসি, আর আমি বিয়ে করতে চাই। এই কথা বলার লগে লগে ও আমার গায়ে হাত তোলে এবং আমারে ধাওয়া করে। আমি কোনো মতো জীবন লিয়ে পাইলা চলে আসছি। ও, তাহলে তো কোনো ঝামেলাই নাই। কি ভাই মেম্বার সাহেব, আপনি এখনই রিজনের সাথে রূপার বিয়ে দেওয়া সব রফা দফা করে ফেলান। আরে না না না, আমি পাগলের বিয়ে করুম না। রূপা আমার বাড়িতে আমার সামনে দাঁড়াইয়া আমার পোলারে তুই পাগল কস? কই পাইছস এই সাহস? কই পাইছস? পাগল রে, পাগল কমো থেকে ছাগল কমো। শোনো তোমরা, মাইয়া মানুষের সাহস দেখছো? আরেকটা জিনিস আমার মাথায় আসে না, গ্রামে এত সুন্দর সুন্দর মাইয়া থাকতে আমার পোলার নজর তোর দিকে যে কেমনে গেল, এই জিনিসটা আমার মাথায় আসে না। আর তুই রঙ্গ ঢঙ্গ কইরা দিন নাই রাত নাই গ্রামের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াস, আর এই যুবক পোলাপানের মাথাটা নষ্ট করে ফেলাইছস, সবাই বিরক্ত করস। আপনারাই কোন, আমি কি কাউরে জ্বালাইছি? কেন তুই নয়ন রে জ্বালাস না? নয়ন রে তুই রাস্তায় দেখলে উকি ঝুঁকি মারস না? তারপরে রঙ্গ ঢঙ্গ কইরা আইসা নয়নের গায়ের মধ্যে ঢলাঢলি করস না? কিরে নয়ন, তুই কিছু কস না? কে নয়ন আমাকে নিজের মানুষ, ওর লগে বাহিরের মানুষের কোনো তুলনা নাই। হইছে, আমি আর এখন কিছু কম না। তুই জাহাঙ্গীর, 7 দিনের মধ্যে তুই তোর ভাগ্নের বিয়া দিবি, আর যদি না দেস তখন কিন্তু এত ভদ্রভাবে কথা কমো না, একদম বাংলা ভাষায় ধুয়া দিমু, বুঝছস? আপনারাই শোনেন, আপনাদের এই রিজন আমারে বিভিন্ন সময় বিভিন্ন আকামকমের কথা কয় আর আমারে জ্বালায়।
শাস্তি হলে আমার লগে ওরও হওয়া লাগবো। আব্বা আমি রূপারে অনেক ভালোবাসি, ওরে স্যার আমি বাসুম না, ওরে আমি বিয়ে করতে চাই। ওর লগে আমার বিয়ের আলাপ বাদ দিয়ে তুমি অন্য আলোচনা শুরু করছো কেন? চুপ থাক, আর একটাও কথা কবি না। আর নয়ন, তুমি চুপ থাইকা কামটা কিন্তু ভালো করলা না। মেম্বার কাকা আপনি আমারে এমন একটা কথা কইতে পারলেন? হইছে হইছে, তোমাদের সবাইরে আমি খুব ভালো করে আছি। এখন তোমরা সবাই যাও। রূপায় আরে জানো না, সে আমার 7 দিনের আলটিমেটাম দেয়। মেম্বার হয়ে সারা দুনিয়া কিনে নিছে, আমি কি তার প্রজা নাকি? 7 দিনের মধ্যে আমার ভাগ্নিরে বিয়ে দিতে হইব। আমার বাপের জমিন আমি থাকি, এটা তার বুঝতে হইব। মেম্বার হয়ে দুনিয়া। রূপা আমি তোরে আগেই বারণ করছিলাম, তুই আমার কোনো কথাই শোনস নাই। এবার হইলো? দেখো মামি, আমার জ্বালা শরীরে জ্বালা দিও না তো। তুই যা যা, তুই যা। আমি একটা ব্যাপার বুঝি না, কি চিন্তা করছো আমার দিকে থাকাও? তুমি ওর লোক চিল্লাফাল্লা করো কে? ও কি করছে? ও কি কারো বড় খেতে মই দিছে? ও তো ঠিকই আছে, লাফাঙ্গা পোলার থাবড়াইয়া ঠিক করে দিছে। তুমি ওর লোক চিল্লাফাল্লা করবে না, আর যা বুঝতে আমি বুঝবো। ও আমি তো শুধু ওর সাথে চিল্লাই না, আমি ভালো কথা কই, বুঝো না তো আমি কি কইতেছি? আমিও বুঝি। এখন শোনো, মাথা ঠান্ডা করো, অত মাথা গরম করে না তো। নয়ন আমি দায়িত্ব দিছি, নয়ন কইছে ওর চেয়ে অনেক ভালো পোলার কাছে মাইয়ারে বিয়ে দিব। টেনশনে কিছু নাই, অনেক ভালো জায়গায় বিয়ে হবে ইনশাআল্লাহ। হোক। নয়নের গন্ধ পাও। নয়ন, তুই বিয়া করবি কবে বল? তুই যদি বিয়া না করিস তাইলে আমি তোর গর্দান মুটকে রক্ত পান করব। আমি করব। তুই যদি বিয়া না করো 7 দিনের মধ্যে, তাইলে তোর আমি পেতনির লগে বিয়া দিয়া দিব। দে তোর মোবাইলটা দে। দে। দুলাভাই, তোমার পোলা তো রূপার প্রেমে দেওয়ানো হয়ে গেছে। হইলে হইব, তাতে আমি কি করব? তুমি কি করবে মানে? তোমার পোলা রূপার লগে বাসর করব। করলে করব, তারপর যা হনের তাই হইব। এইসব কথাবার্তা আমার কাছে বলতে আসিস না। আর তাছাড়া আমি তো ওই নয়নরে কইছি ওর লাইগা মাইয়া দাখনের জন্য। নয়ন তো পাগলের মতো পুরা গ্রামে মাইয়া খুঁজে বেড়াইতেছে, মাইয়া পাইলেই ওর লগে বিয়া দিয়া দিমু। তোমার পোলা রূপার লগেই বাসর করব। আচ্ছা, রূপার মধ্যে ও এমন কি দেখছে একেবারে রূপার লাইগা পাগল হয়ে গেছে? তোমার পোলায় রূপার মধ্যে কি দেখছে আমি কেমনে করে কমো? গ্রামে এত মাইয়া থাকতে পাইছি ওই রূপা রূপা রূপা, হ্যাঁ? সারে মিয়া গ্রামে দুনিয়ার কথাবার্তা হইতাছে না। এই পোলার লাইগা আমার আর মান সম্মান কিচ্ছু থাকবে না। মাই ডিয়ার বেবি ডল, এই ভর দুপুরে ত্বক নষ্ট করার রোদে কই যেতেছো? সোহের দেখো না কই যাইতেছি। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। তোমারে দেখা আমার একটা গানের কথা মনে হইছে, আমি তোমারে গানটা শুনাইতেছি, শোনো। বয়সকালে বিয়া না হইলে মায়া লোকের কি দাম আছে, চুল পাকিলে যাবি কার কাছে। গানটা কেমন? খুবই জঘন্য। কথায় আছে না, লজ্জা না শরম 14 বাপের জরম। জাগর লাখ লজ্জা নাই, এটা হলো নাক কাটা খবিস। তুই আমারে নাক কাটা খবিস বল আর দাড়ি কাটা খবিস বল, তুই আমারে যা যা বলস, আমার ভিতরে দিলের মধ্যে যে শোকেসটা আছে না, শোকেসে সব কথা আমি জমা রাখি। সময় সুযোগ মিলা তোরে আমি ভালোবাসা সব কথা ব্যাক দেব। হইছে, অহন যা আমার চোখের সামনে থেকে। আমি যাইতেছি, রোদে পুততেছি, বিকজ আই লাভ ইউ। আই লাভ ইউ।
সকাল সকালে হবে এটা ঘটকের লগে আবার দেখা হলো। আল্লাহ জানে কপালে কি শুনি আছে। শোন রূপা, আইজ বাদে কাল কিন্তু তোর বিয়া, আর সে বিয়ার ঘটক কিন্তু আমি। এখন থেকে কথাবার্তা কইতে হিসাব নিকাশ করে কইবি। ঠিক আছে, এখন থেকে আমি কথাবার্তা হিসাব করে কমু। সকাল বিকাল 2 বেলা আপনারে সালাম জানামু। খুশি? রূপা, শ্বশুর বাড়ির জানের আগে ভালো হয়ে যায়, আর ভালো হইতে পয়সা লাগে না তো। কাল রাইতে যে ভূত সেজার ডর দেখাইছ, মনে করছো কি আমি টের পাই নাই? আমি সব দেখছি। আর শোন, ভালো আছিস তো? আমার মোবাইলটা দিয়ে যাইস। তুই না কইলি তারা বরপক্ষের লোক আয়া পড়তেছে কাছাকাছি, কই কোনো খবরই তো নাই। আরে তুমি এটা নিয়ে চিন্তা করো না তো, ওরা ঠিক সময় আসবে। আবার চিন্তা করো না, আরেকটা ফোন দে, ফোন দে, ফোন দে, দেখ কোথায়। আবার এখন ফোন দেবো, দে ফোন দে। হ্যালো। হ্যাঁ। হ্যাঁ আইতাছি ভাই, আইতাছি। ও আচ্ছা, মসজিদের কাছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা রাখলাম। কি কয় কি কয়? আরে বললাম না ওরা আসতেছে। আইতাছে না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আয় তাহলে বাজার যাই। একটু মিষ্টি মিষ্টি আই না, ওরা মনে হয় যে মসজিদ পর্যন্ত চলে আসবে। খাওয়া দিতে সেই খাওয়া। ভাই আপনারা কি এই গ্রামের? হ, আমরা এই এলাকার। কেন, কি হইছে? তো জাহাঙ্গীরের ভাগ্নি আছে না, রূপা, রূপাদের বাড়িতে বিয়ের সম্বন্ধ নিয়ে আইছি। তাই নাকি? তাইলে শোনেন, আপনারা আমি একটা ইম্পর্টেন্ট কথা বলি। আপনি জাহাঙ্গীরের কথা বললেন না? এই অত্র এলাকার মধ্যে জাহাঙ্গীর সবচেয়ে খারাপ লোক। আর রূপার কথা কইছেন না? 10 গ্রামে রূপার মতো খাতারনাক কোনো মাইয়া নাই। এই পর্যন্ত 100টার উপরে সম্বন্ধ আসছে, কিন্তু রূপার বিয়ে হয় নাই, কারণ মেয়েটা খাতারনাক। আপনি যে বিয়ের দাওয়াতটা নিয়ে আসছেন, বিয়ে করার জন্য আসেন নাই, এই মাঝ পথে এসে আপনি চলে যান, এটা উত্তম হবে, কারণ বিয়েটা হবে না। তারপরে যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনি যাইতে পারেন। তাইলে কি যাইতে হইব? না গেলে হয় না? এত বুঝলাম, কান পড়া দিলাম, তারপরে এই মুরব্বী আমার কথা শুনলো না। মামা, তুমি যদি ওই মালটার মিষ্টির টপলাটা নিয়ে রাখতে পারতো, তাইলে যাইতে পারতো না। চল ভাই, না আর কি করবি? কি আর করার, চল। কিছু করার নেই, চলো। চল। যাক আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো আপনারা? জি মাশাআল্লাহ, ভালো আছি। ভালো থাকুন। আপনাদের আসতে কোনো অসুবিধা না নেই না তো? না, কোনো সমস্যা হয় নাই। বৌমা তো অনেক পদ্মাশীল দেখা যাইতেছে। জি ভাই সাহেব, ভাই সাহেব, মায়ের আমি ছোটবেলা থেকে ধর্মীয় শিক্ষা শিক্ষিত করছি। ভালো 5 ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফও পড়তে পারে। লক্ষ্মী মা আমার। যাক, আমরা অনেক দূরের থেকে অনেক কষ্ট করে আইছি, তো বৌমার একটু মুখটা দেখে আমরা চলে যাবো। হ্যাঁ রূপা, ঘুমটা একটু সরা। ওমা, মারে একটু মুখটা দেখাও মা, ওরা অনেক দূর থেকে আইছে কষ্ট করে। আয় সুবহানাল্লাহ। আচ্ছা একটা কথা খুলে কত, আমি তো তোর মতো গতি ভালো দেখতাছি না। তোর ভাই কি কাণ্ড দেখো, তুমি দেখো। আয় সুবহানাল্লাহ, এই মানুষগুলো কত দূর থেকে আইছে, সমাজে আমার একটা মান সম্মান আছে। এই যে তুই কি করলি? কি নয়ন, রূপার বিয়ার ফাইনাল কিছু হইল? হ কাকা, আগামীকালকে রূপার কাবিন। যাক, তাইলে ফাইনালি জাহাঙ্গীরের ভাগ্নির বিয়ে হইতাছে। হ্যাঁ, আর আপনার পোলার পরশু দেখতে আসবো। ঠিক আছে কাকা, আমার হাতে মেলা কাজ, আমি আজকে তাহলে উঠি। ওকে, আসসালামু আলাইকুম কাকা। মেম্বারের পোলার গায়ে হাত, দেখ এখন মজাটা কেমন লাগে।
ও হ্যাঁ দুলাভাই, আর শোন, তোগো ঠিক যেমনে যেমনে কইছি কাজগুলা ঠিক তেমনে করবি, বুঝছস? ভুল যেন না হয়। আপনি যেমনি করে কইবেন অমনি করে হইব। হ্যাঁ আচ্ছা। আচ্ছা ঠিক আছে। মেম্বারের লগে পারি, হ্যাঁ? দহ উনহানের পানি এখন কই যায়। মামা, আব্বা কি কইলো? আমি দেখতেছি এটা। শোনো না, তুমি হইতেছে আমার একমাত্র মামা। আব্বার তুমি বিলা যেমনে হোক রূপার লগে আমার বিয়ে দিয়ে দাও। ব্যবস্থা আমি করতেছি। শোনো, আমি কথা বলি, রূপারে যদি আমি না পাই আমি কিন্তু বাসুম না। আর আমি এর আগে যা ভুলভাল কাজ করছি সব বাদ দিয়ে দেবো। আচ্ছা আমি বুঝছি। মামা, আমার কথাটা রাখো, আমি ঠিক হয়ে যাবো, ভালো হয়ে যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আয় বাসায়। যাইতেছি, রূপার লগে কিন্তু আমার বিয়ে দিবা যেমনে হোক, বুঝছো? রে বাবা নয়ন, পাত্রপক্ষ এখন আইলো না, আমি ব্যাপারটা বুঝতেছি না। কল দিতেছি কিন্তু ওরা ধরতেছে না কেন? কিন্তু রওনা হওয়ার সময় বললো ওরা নাকি অনেক আগে রওনা হয়েছে। তুমি আরেকটা বার ফোন দাও। ফোন দে দেখ কত দূর আছে। দিচ্ছি, কল হচ্ছে, ধরতেছে না কেন? এ কে রে? কি? হায় আল্লাহ, অন কি হইব? পোলা আরেক মাইলে ভাইগে গেছে। চিন্তা করছো? আল্লাহ আমারে বাঁচাইছে। দেখলি, শুনলি কোন কোন পোলার লগে আমার ভাগ্নির বিয়া দিতে চাইছিলি? আল্লাহ বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ বাঁচাইছে। আচ্ছা কাকা, একটা কাজ করলে কেমন হয়? আমাদের উপরে লিজনের কাছে বিয়ে দিয়ে দিই। চুপ, খবরদার, যা কইছ আর আগে পারবি না। আমার ভাগ্নির আমি কাইটটা কুচি কুচি করে নদীতে ভাসামু, তুমি অমানুষের কাছে বিয়া দিব না, বুঝছস নাই? শুনলি না কি কয়ে গেল? বাবা নয়ন, মা, রূপারে আমার খুব পছন্দ হয়। রূপা অনেক ভালো মেয়ে। আমি চাই তুই রূপারে বিয়ে কর। আর তাছাড়া রূপাও তোকে ভালোবাসে। না মা, আমি রূপারে বিয়ে করতে পারবো না। বাবা নয়ন, রূপারে আমি ছোটবেলা থেকে নিজের সন্তানের মতো করে বড় করছি। আমি জানি ও তোমারে কতটা পছন্দ করে। বাবা, তুমি রাজি হয়ে যাও। বাবা, আমার আদেশ, তুই রূপারে বিয়ে কর। মা, বাপ, অমত করিস না বাপ, মায়ের আদেশ ফালাইস না। আমার মামারও ভাগ্নিটা আমি তোর হাতে তুলে দিতে পারলে শান্তি পাবো বাপ। তুই আমার পছন্দের একটা পাত্র। ঠিক আছে, তোমরা সবাই মিলে যখন কইতেছ আমি রাজি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা বয়, বয় বাবা, বয় এই জায়গায় বয়। শোনো, তোমরা দুইজনে মিলে আমার বাপের হাতে মায়ের তুলে দাও। বয় বাবা, আর এদিকে চাইবা বয়। রূপারে আমি তোমার হাতে তুলে দিলাম বাজান।